জায়গাটা ঠিক ঝড় বৃষ্টিরই উপযুক্ত। সমস্ত আকাশময় মেঘ করে, অর্থাৎ সমস্ত আকাশটা দেখতে পাওয়া যায়। ঝড় সমস্ত মাঠটাকে আপনার হাতে পায়। বৃষ্টি মাঠের উপর দিয়ে চলে চলে আসে, দূর থেকে বারান্দায় দাঁড়িয়ে দেখা যায়। বর্ষার অন্ধকার ছায়াটাকে আপনার চতুর্দিকে প্রকাণ্ডভাবে বিস্তৃত দেখতে পাওয়া যায়। খুব দূর থেকে হু হু শব্দ করতে করতে ধুলো, শুকনো পাতা এবং ছিন্ন বিচ্ছিন্ন স্তূপাকার মেঘ উড়িয়ে নিয়ে অকস্মাৎ আমাদের এই বাগানের উপর মস্ত একটা ঝড় এসে পড়ে। তারপরে বড় বড় গাছগুলোর ঝুঁটি ধরে যে নাড়া দিতে থাকে, সে এক আশ্চর্য দৃশ্য। ফলে পরিপূর্ণ আম গাছ তার সমস্ত ডালপালা নিয়ে ভূমিতে লুটিয়ে লুটিয়ে পড়ে। কেবল শাল গাছগুলো বরাবর খাড়া দাঁড়িয়ে আগাগোড়া থরথর করে কাঁপতে থাকে। মাঠের মাঝখানে আমাদের বাড়ি, সুতরাং চতুর্দিকে ঝড় এরই উপরে এসে পড়ে ঘুরপাক খেতে থাকে। সেদিন তো একটা দরজার টুকরো টুকরো করে ভেঙে আমাদের ঘরের মধ্যে এসে উপস্থিত। যে কাণ্ডটা করলেন তার থেকে স্পষ্টই বোঝা গেল অরণ্যই এর উপযুক্ত স্থান। ভদ্রলোকের ঘরের মধ্যে প্রবেশ করবার মতো সহবত শিক্ষা হয়নি। অবশ্যই কাঠ পাটিয়ে ঢোকা প্রভৃতি নব্যরীতি এর কাছ থেকে প্রত্যাশা করাই যেতে পারে না। কিন্তু ভিজে পায়ে ঢুকে গৃহস্থ ঘরের জিনিসপত্র সমস্ত লণ্ডভণ্ড করে দেওয়া কি সনাতন প্রথা? কিন্তু এরকম অশিষ্টাচরণ সত্ত্বেও লেগেছিল ভালো। বহুকাল এরকম রীতিমতো ঝড় দেখিনি। হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। হৃদয় আমার বেড়া ভাঙার মাথন নামে উদ্দাম উল্লাসে আসে আসে আসে। হৃদয় আমার তোমার সাধন ধন চরম সর্বনাশে আসে আসে আসে। হৃদয় আমার বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা। পিপাসাতে বুক ফাটা তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। বাতাসে তোর সুর ছিল না, ছিল তাপে ভরা। পিপাসাতে বুক ফাটা তোর শুষ্ক কঠিন ধরা, ও তোর সুর ছিল না। বুঝি এলো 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 তোমার পথের সাথী, বিপুল অট্ট হাসে আসে আসে আসে। হৃদয় আমার ওই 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 বুঝি তোর বৈশাখী ঝড় আসে আসে আসে। হৃদয় আমার বর্ষা ছিল
রবীন্দ্রনাথের প্রিয় ঋতু। বর্ষার প্রকৃতি যেমন অকৃপণ, রবীন্দ্রনাথের বর্ষার গান ও কবিতায় তিনি তেমনই নিজেকে উজাড় করে দিয়েছেন। কুলে কুলে পূর্ণ নিটোল গভীর ঘন কালো, শীতল জলরাশি নিবিড় হয়ে নেমেছে তাই তীরের তরু হতে সকল ছায়া আসি। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কিত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কিত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হলো মুখরিত মেঘমন্ডিত ছন্দে, মেঘমন্ডিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তান, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তান, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো কিন, দিকে দিকে হলো দীর্ণ, নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ। ছিন্ন হয়েছে বন্ধন বন্দি, ছিন্ন হয়েছে বন্ধন বন্দি। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। রবীন্দ্রনাথের বর্ষার গানে দেখা যায় ধরণীর ও গগনের মিলনের উৎসব। এই উৎসব জুথি কদম কিয়ায় সুরভিত। এই উৎসব যেন দুজনের কানাকানি কথা, দুজনের মিলন বিহ্বলতার উৎসব। এই উৎসবে তিনি শুনতে পান ঘন মেঘের আড়াল হতে তাঁর জীবন দেবতার গভীর বাণী, অনুভব করেন তাঁর অভিসার, যেন দেখতে পান কে এসে দাঁড়ালো তাঁর আঙিনায়, যাকে তিনি আবার মনের কথা শোনাতে চান। একই গভীর বাণী, একই গভীর বাণী এলো ঘন মেঘের, ঘন মেঘের
আড়াল ধরে সকল আকাশ আকুল করে কি সেই বাণীর পরশ লাগে নবীন প্রাণের বাণী জাগে সেই বাণীর পরশ লাগে নবীন প্রাণের বাণী জাগে হঠাৎ দিকে দিগন্তরে ধরার হৃদয় ওঠে ভরে কি গভীর বাণী সে কে বাঁশি বাজেছিল কবে প্রথম সুরে তালে প্রাণের ডাক দিয়েছিল সুদূর আধারাদি কালে কবে প্রথম সুরে তালে সে কে বাঁশি বাজেছিল কবে প্রথম সুরে তালে প্রাণের ডাক দিয়েছিল সুদূর আধারাদি কালে কবে প্রথম সুরে তালে তার বাঁশির ধ্বনি খানি আজ আষাঢ় দিল আনি তার বাঁশির ধ্বনি খানি আজ আষাঢ় দিল আনি সেই অগোচরের তরে আমার হৃদয় নীল হরে কি গভীর বাণী কি গভীর বাণী এলো ঘন মেঘের আড়াল ধরে সকল আকাশ আকুল করে বাদর দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান আমি তো দিয়েছি ভরা শ্রাবণের গান মেঘমল্লার গান বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান আমি তো দিয়েছি ভরা শ্রাবণের গান মেঘমল্লার গান স্মৃতি বন্যার উচ্ছল প্লাবনে আমার গান শ্রাবণে শ্রাবণে ফিরিয়া ফিরিয়া বাহিবে তরণী বহিতব সম্মান। এই কবিতা রচনার পরের বছরই এক বর্ষণ মন্দ্রিত শ্রাবণ দিনে তিনি চলে গেলেন স্মৃতির ওপারে।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার আকাশ কাঁদে হতাশ সম নাই যে ঘুম নয়নে মম আকাশ কাঁদে হতাশ সম নাই যে ঘুম নয়নে মম দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারবার পরাণ সখা বন্ধু হে আমার বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবি তাই বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবি তাই সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার পরাণ সখা বন্ধু হে আমার আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার প্রমথ চৌধুরীকে তিনি লিখেছেন, এখানকার লাইব্রেরিতে একখানা মেঘদূত আছে।
ঝড় বৃষ্টি দুর্যোগে রুদ্ধদ্বার গৃহপ্রান্তে তাকিয়ে আশ্রয় করে দীর্ঘ অপরাহ্নে সেইটি সুর করে পড়া গেছে। মেঘদূত পড়ে কি মনে হচ্ছিল জানো, সমস্ত ব্যাপারটা ভিতরে ভিতরে বিরহীর আকাঙ্ক্ষায় পরিপূর্ণ। বর্ষাকালে সকল লোকেরই বিরহের দশা উপস্থিত হয়, এমনকি প্রণয়িনী কাছে থাকলেও হয়। কবি নিজেই লিখেছেন, মেঘালোকে ভবতি সুখীনোপহন্যথা বৃত্তিছে কণ্ঠাশ্লেষে প্রণয়িতি জনে কিং পুনর্দূর সংস্থে। অর্থাৎ মেঘলা দিনে প্রণয়িনী গলায় লেগে থাকলেও সুখী লোকের মন উদাসীন হয়ে যায়, দূরে থাকলে তো কথাই নেই। তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে বদন তব ঢাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে আজি সঘন সর্বরী মেঘ মগন তারা, নদীর জলে ঝরঝরি ঝরি ঝরি ঝরিছে জলধারা। আজি সঘন সর্বরী মেঘ মগন তারা, নদীর জলে ঝরঝরি ঝরি ঝরি ঝরিছে জলধারা। কমাল বন মর্মরি মরি মরি, পবন চলে হাকি, কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী। তিমির অবগুণ্ঠনে যে কথা মম অন্তরে আনিছ তুমি প্রাণী, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী। যে কথা মম অন্তরে আনিছ তুমি প্রাণী, জানি না কোন মন্তরে তাহারে দিব বাণী।
রয়েছি বাধা বন্ধনে বন্ধনে, ছিড়িব যাব বাটে, যেন বৃথা ক্রন্দনে ক্রন্দনে নিশি নাহি কাটে। কঠিন বাধা লঙ্ঘনে দিব না আমি ফাঁকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে, বদন তব ঢাকি। কে তুমি, কে তুমি, কে তুমি মম অঙ্গনে দাঁড়ালে একাকী তিমির অবগুণ্ঠনে। আজি তোমায় আবার চাই শোনাবারে, যে কথা শোনায়েছি বারে বারে, আজি তোমায় আবার চাই শোনাবারে। আমারও পরাণে আজি যে বাণী উঠিছে বাজি, অবিরাম বর্ষণ ধারে, আজি তোমায় আবার চাই শোনাবারে। কারণ সুধায় না, অর্থ নাহি তার, কারণ সুধায় না, অর্থ নাহি তার, সুরের সংকেত জাগে পুঞ্জিত বেদনা, স্বপ্নে যে বাণী মনে মনে ধ্বনিয়া উঠে ক্ষণে ক্ষণে, কানে কানে গুঞ্জরিব তাই বাদলের অন্ধকারে, আজি তোমায় আবার চাই শোনাবারে। বর্ষাকালটা কিনা প্রকৃতির সাধারণ অবস্থার একটা ব্যতিক্রম দশা। সূর্য নক্ষত্র প্রভৃতি প্রকৃতির সর্বাপেক্ষা নিত্য লক্ষণগুলি বিলুপ্ত, তার স্থানে ক্ষণিক মেঘের ক্ষণিক রাজত্ব। প্রকৃতির দৈনন্দিন জগতের বিচিত্র জীবন কলরব মৌন, তারই স্থানে অবিশ্রাম এক টান বৃষ্টির ঝরঝর শব্দ, সব শুধু এইরকম এক ক্ষণস্থায়ী একটা বিপর্যয় ভাব।
1895-এর 20শে সেপ্টেম্বরে কবির লেখা ছিন্নপত্রের একটি চিঠিতে আমরা একটি ঘটনার বিবরণ পাই। পদ্মার শাখা নদী গোড়ায়ে বোটে থাকাকালীন ঘোর বর্ষায় বোটের ছাতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ গেয়েছিলেন ঝড়ো ঝড়ো বরিশে বারিধারা। রবীন্দ্রনাথ লিখেছেন যে তিনি যেন ঝড় বৃষ্টি বাদলের সুবিশাল গীতিনাট্যের প্রধান অভিনেতার মতো দাঁড়িয়েছিলেন। ঝরো ঝরো বরিশে বারিধারা, ঝরো ঝরো বরিশে বারিধারা। হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা। ঝরো ঝরো বরিশে বারিধারা, ঝরো ঝরো বরিশে বারিধারা। হিরে বায়ু হাহারে ডাকে কারে, জনহীন অসীম প্রান্তরে রজনী আধারা। হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা। ঝরো ঝরো বরিশে বারিধারা, ঝরো ঝরো বরিশে বারিধারা। অধীরা যমুনা তরঙ্গ আকুলা, অকুলা রে তিমির দুকুলা রে। অধীরা যমুনা তরঙ্গ আকুলা, অকুলা রে তিমির দুকুলা রে। নিবিড় নীরদ গগনে গর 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 যে সঘনে। নিবিড় নীরদ গগনে গর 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 যে সঘনে। চঞ্চল চকনা চমকে,
চঞ্চল চপলা চমকে নাহি শশী তারা হায় পথবাসী হায় গতিহীন হায় গৃহহারা ঝরো ঝরো বরিশে বাড়ি ধারা ঝরো ঝরো বরিশে বাড়ি ধারা। বর্ষার ছায়া ঘন মেঘ মুছে দিয়ে আলোর দূত হয়ে আসে শরৎ। শরৎ প্রকৃতির প্রতি কবির মুগ্ধতা শোনা যায় তার রচিত শরতের গানে। পদ্মা নদীর বক্ষে যাত্রাকালে রবীন্দ্রনাথ রচনা করেন প্রকৃতি পর্যায়ের বহু গান। একবার এক শরতে এমনই এক যাত্রাকালে শাহজাদপুর যাবার সময় তিনি রচনা করেন অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। এই গানে আমরা পাই লোকায়ত জীবনের স্পর্শ।